আজকে আমরা এমএস বাজাজ নৈহাটিতে এসেছি। তো এমএস বাজাজ নৈহাটিতে আসার কারণ হলো বাজাজের যত BS6 গাড়ি ছিল তো অলমোস্ট সব গাড়ি চলে এসেছে, ছোটুদা সব গাড়ি তো মোটামুটি চলে এসেছে। তো এখন আমরা NS 200 নিয়ে কথা বলবো। তো ছোটুদা তুমি আমাকে বলো যে কি কি চেঞ্জেস আছে NS 200 এ সেরকম মেজর চেঞ্জেস কিছুই নেই। যা আপনারা জানেন BS6 গাড়িতে যেটা দিচ্ছে পলিউশনের জন্য ক্যাটালিটিক কনভার্টার ইউজ করছে। ক্যাটালিটিক কনভার্টার আর O2 সেন্সর ছাড়া সেরকম কিছু মেজর চেঞ্জেস নেই। আর পাওয়ার ফিগারে একটু চেঞ্জেস এসেছে। পাওয়ারটা একটু বেড়েছে গাড়ির 1 bhp মতো পাওয়ার বেড়েছে। আচ্ছা 1 bhp মতন পাওয়ার বেড়েছে তাহলে। আর মেন যেটা ব্যাপার যেটার জন্য কাস্টমাররা এতদিন অপেক্ষা করেছিল যে 200 সিসির গাড়ি NS 200 একটা এত পাওয়ারফুল আর হেভি মনোসকারের গাড়ি, এটাতে মেন কাস্টমাররা যেটা চাইছিল FI ইঞ্জিন, সেটা এই মুহূর্তে আমাদের কাছে চলে এসেছে। যেটা কার্বোরেটরটা চলে গিয়ে ফিউল পাম্প চলে এসেছে আর থ্রটল বডি তো থাকবে অবভিয়াসলি। তো ছোট তো আমাকে বলো যে এখন কি কি কালার অ্যাভেলেবেল আছে? কালার অ্যাভেলেবেল আমার কাছে এই মুহূর্তে আমার গোডাউনে রয়েছে রেড, হোয়াইট এন্ড ব্ল্যাক। তো রেড হোয়াইট ব্ল্যাক তিনটেই अवेलेबल আছে, ইয়েলোটা এখনো আসেনি। আচ্ছা বাট চলে আসবে কয়েকদিনের মধ্যে চলে আসবে। তো তুমি আমাকে বলো যে প্রাইস কি চেঞ্জ হয়েছে? প্রাইস এক্সপেক্টেড এখনো অবধি প্রাইসটা আসেনি, বাট এক্সপেক্টেড যা চেঞ্জেস ওই সব গাড়ির মতো 7 থেকে 8,000 টাকা ম্যাক্সিমাম 7 থেকে 8,000 টাকা বাড়তে পারে। বা আজকে যদি প্রাইস চলে আসে, যেহেতু গাড়িটা সবে এখনই আনলোড হয়েছে, আমি অবভিয়াসলি তাহলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে। আর তুমি আমাকে বলো এখন কি এটা ডুয়াল চ্যানেল ABS আছে না সিঙ্গেল চ্যানেল ABS? পিছনে RLP যেটা ছিল সেটাই রয়েছে, ডুয়াল চ্যানেল এখনো অবধি এটা আছে। এই হলো মানে চেঞ্জেস, এই ছাড়া আর কোনো চেঞ্জ নেই? এছাড়া সেরকম কিছু চেঞ্জেস নেই। আর ইঞ্জিনের সাউন্ডটা একটু চেঞ্জেস আছে, অবভিয়াসলি সাউন্ডটা ক্যাটালিটিক কনভার্টারের জন্য সাউন্ডটা চেঞ্জ হয়েছে, আর কোনো চেঞ্জ নেই। আর সেরকম কিছু মেজর চেঞ্জেস এই গাড়িটাতে নেই। গ্রাফিক্সের দিক দিয়ে সবকিছু সেম, ঠিক আছে। বাট BS6 ইঞ্জিন যে এসছে অনেকটা রিফাইন। আপনারা তো জানেনই পলিউশন কমানোর জন্য এক্স্যাক্টলি। আর রাইডার যেটা চায় সেটা এই গাড়িটার মধ্যে দিয়ে দিয়েছে, যে হর্স পাওয়ার বেড়ে গেছে আর FI হয়ে গেছে একদম। তো NS 200 এই ছিল চেঞ্জ, সেরকম মেজর কোনো চেঞ্জেস হয়নি। বাট যেটা মেন সবাই চাইতো FI, তো এখন সেটা এখানে অ্যাভেলেবেল আছে। আর 1 bhp অফ পাওয়ার বেড়েছে। তো এছাড়া আর সেরকম কোনো মেজর চেঞ্জেস নেই। প্রাইস যদি আমি এক্স্যাক্ট প্রাইসটা পেয়ে যাই তাহলে সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো NS 200 এর জন্য এই ছিল চেঞ্জ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দেন ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে। টিল দেন টেক কেয়ার অ্যান্ড রাইট সেফ।